এই মশলার ভিতর এত জাদু কেন আছে বাজে হইন্য পারি। এই জাদুর মশলা ইবের নাম দিবি কিন্তু হয় জাদুর মশলা। এই জাদুর মশলা ইবে দিয়ে যদি হন কুড়ো গুস্ত গরু গুস্ত যদি রান্না করেন, বিশেষ করে ডিমুর কুরমা বা ডিমুর মাসালা কুরমা আছে দিবে, মানে ডিমুরে বাফর দিয়ে যদি রান্না করেন এই মশলা দিয়ে এত যে মজা হইবের হতানো। এখন হতা আছে এই মশলার কিন্তু হয় নাম দিবি জাদুর মশলা। হারণ কিলে জানান না, এন্ডে পেঁয়াজ বেরাস্তা হইতে লইয়ারে ব্যাক রকম মশলা কিন্তু বাইতে পেঁয়াজ বেরাস্তার পর্যন্ত বাড়িয়ে দিই। ও এন্ডে একান্ন হুরমা, তারপরে চট্টগ্রামের ঐতিহ্যবাহী হানা দুরুস, যে দুরুস নদিলে কিন্তু আপ্যায়ন সুন্দর নয়। এই দুরুস কুড়ো পর্যন্ত যদি এই জাদুর মশলা বেদিয়ে যদি রান্না করেন এনে মুকুট সারা জীবন লাগি থাকব। তো হন একদিন সময় করি ইনশাআল্লাহ এই জাদুর মশলার রেসিপি দিও। এত মজা হইবের কথা ন, মুরব্বী সকলে তো হাতটাত চাটি ফুটিয়ে রাখা লাগব। এখন হতো দে জাদুর মশলার রেসিপি হাতে হাতে লাগিবে কানা আপতিন তুলি ফেলাম।